আজকে আমি আপনাদের দুনিয়ার সবচেয়ে বড় একটা ম্যাজিক দেখাবো, যেটা আপনারা কোনো দিন দেখেননি। সেই জন্য কাজ হবে আপনার এই রেড ডট এখানে এক নজরে তাকিয়ে থাকবেন। আমি যতক্ষণ না বলা পর্যন্ত চোখ বন্ধ করবেন না। তো এখানে তাকিয়ে থাকুন। এটা প্রথম দেখার পর আমি নিজেও অবাক হয়ে গেছি। তো আপনারা দেখলেও সেটা অবাক হয়ে যাবেন। এখানে তাকিয়ে থাকুন, আমি না বলা পর্যন্ত চোখ বন্ধ করবেন না। এবং আপনারা আপনাদের চোখ দিয়ে 1 মিনিটের জন্য আপনাদের আশেপাশে সব জিনিসপত্র পরিবর্তন দেখতে পারবেন। এবং কী পরিবর্তন দেখলে সেটা কমেন্টে জানাবেন। এটা প্রথমবার দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি। এখন আপনারা আপনাদের চারপাশের সব কিছু দিকে তাকিয়ে দেখুন। এই ছবিটিকে যারা ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।